লজ্জা করে নাই, তুই আর তোর বাবার জন্য আমার জীবনটা কিন্তু কয়লা হয়ে গেল। তোমাদের শোনো শোনো, এই এই তোমরা দুই পুরুষ মানুষ, তুমি আর তোমার বাবা, তোমরা কিন্তু সব আমার সবসময় আমাকে টেনে কথা বলো কেন বলো তো? কি এমন ক্ষতি করেছি তোমার? যখনই দেখি ছেলেকে বকছো খালি আমাকে টানা। এই এই চুপ কর, তুই চুপ কর। আমি তাহলে আর কোনো কথা বলবো না, আমি আর কোনো কথা না, আমি শুধু হাত পুড়িয়ে রান্না করবো, তাই তো তোমরা চাও। আমার আমার মুখে তো কোনো বুলি ফুটবে না। আমি মাকে বলেছিলাম এই বাড়িতে আমার বিয়ে দিও না, অশিক্ষিতের সংসার, আমি বারণ করেছিলাম। কোন কাজটা করো তুমি সকালবেলা উঠে? শোন, এই একই রক্ত তো বইছে তোর শরীরে, চুপ করো, একদম চুপ করো, একই রক্ত বইছে তোর শরীরে, তুইও তোর বাবার মতো। শোনো শোনো, মা কিন্তু সহ্য করে নিয়েছে, বউ সহ্য করবে না, এটা মনে রেখো। তুমি তো করলে এতগুলো বছর ধরে লুচি খাবি? ওই সাধারণ তরকারি প্লিজ। আচ্ছা ঠিক আছে, বানিয়ে আছি। বাবা তুমি তো স্টার্ট, তুমি কোথায় ছিলে এতদিন? তাও তো কলেজে পড়ার সময় দেখিসনি।